এখানে আমি আপনাদের একটি রিংটোন শুনিয়ে দেখালাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক ওয়ান্স এগেইন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এমনই একটি অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনারা আপনাদের মোবাইলের রিংটনে খুবই স্যাড রিংটন সেট করতে পারেন। এই অ্যাপসটির মধ্যে অনেক ধরনের স্যাড রিংটন রয়েছে, যেগুলো আপনারা আপনাদের রিংটনে ব্যবহার করতে পারেন। এই স্যাড রিংটোনগুলি খুবই সুন্দর শুনতে। অ্যাপসটির ভিতর প্রবেশ করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনাদের কিছুক্ষণ ওয়েট করে নিতে হবে, তারপর পারমিশন চাইলে আপনাদের অ্যালাউ করে দিতে হবে। এখানে আমি আপনাদের একটি রিংটোন শুনিয়ে দেখালাম। দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর রিংটোন রয়েছে। আমি আপনাদের আরও দুটি শুনিয়ে দেখালাম। দেখতেই পাচ্ছেন এখানে কতগুলো সুন্দর সুন্দর রিংটোন রয়েছে। রিংটোনগুলো সেট করার জন্য পাশে 3 বাটনে আপনাদের একবার ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ডিফল্ট রিংটোন, নোটিফিকেশন সাউন্ড, অ্যালার্ম ক্লক, কন্ট্রাক্ট। এখানে কন্ট্রাক্ট নামের অপশনটি হচ্ছে আপনারা যদি কোনো আলাদা নাম্বারে আলাদা রিংটোন সেট করতে চান তাহলে আপনাদের এখানে ক্লিক করে দিতে হবে। তো সবার প্রথমে আপনাদের ডিফল্ট রিংটোনে একবার ক্লিক করে দিতে হবে। ডিফল্ট রিংটোনে ক্লিক করলে আপনাদের প্রত্যেকটা নাম্বারে একই রিংটোন বাজতে থাকবে। একই প্রসেসে আপনাদের পছন্দ মতো রিংটোন আপনারা এখানে সেট করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভালো লাগলে নিচ থেকে লাইক বাটনটিতে একবার ক্লিক করে দিবেন এবং এরকম নতুন নতুন টেকনোলজি রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অ্যাপসটির নাম আপনারা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন। এই অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটির লোগোটি আপনারা একবার দেখে রাখুন। তো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই গাইস, লাভ ইউ অল।